দিদি পোকা কানের একদম মেশিনগুলো নোট করে নাও, যদি আসতে চাও এখানে এসে তোমরা থাকো। ফেভারিট পার্ট পাহাড় এটা এখন যেটা প্ল্যান করা ছিল আমাদের সাথে আসবে এই রাস্তায়, খুব সাবধানে গাড়ি চালাতে হবে, সেইটা ভাবনা চিন্তা করে এসো। গুড মর্নিং ফ্রম ছোটা মানগাওয়া। কালকে পৌঁছানোর পর সবার সাথে দেখা সাক্ষাৎ করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার রেগুলার গোছগাছ করতে হচ্ছে। গোছগাছ করে এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ব্লগ করার কোনো সুযোগও হয়নি। তাই আজকে সকালবেলা তোমাদেরকে আমাদের হোমস্টেটা দেখাবো বলে আর এই জায়গাটা দেখাবো বলে ব্লগে চলে এলাম। এটা আমাদের ঠিক হোমস্টের বাইরে, ঘর থেকে বেরিয়ে, এটা একটা আমাদের রুম, দুটো রুম দিয়েছে। ঘর থেকে বেরিয়ে বাইরের রাস্তাটাই ভীষণ সুন্দর। এপাশে এরকম পুরো পাহাড়ের মধ্যে মেঘ জমে আছে। সবচেয়ে প্রবলেম হচ্ছে সকাল থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছে। এক্ষুনি একটু বৃষ্টিটা থামলো, তাই আমি বাইরে বেরিয়ে একটু ব্লগটা স্টার্ট করতে পারলাম। রাস্তাটা দেখো, হোমস্টেটা দেখো, তারপর ডিটেলসটা বলছি। ছোটা মানগাওয়া তিনচুলে থেকে একটু নিচে, বেশ খানিকটা নিচে এই ছোটা মানগাওয়া। এটা আমাদের হোমস্টে, আঞ্জনা হোমস্টে, আঞ্জনা বাইনের হোমস্টে। এখানে এলে হোমস্টেটা যেমন সুন্দর তেমন এদের ব্যবহারটা সুন্দর। বাইরেটা এদের তো সব জায়গায়, এখানে হোমস্টে বলো হোটেল বলো, এরা প্রচুর গাছ লাগিয়ে রাখে এরকম সুন্দর সুন্দর। এটা এখানকার সৌন্দর্যের একটা বেস্ট পার্ট বলা যেতে পারে। বৃষ্টি পড়েছে, বাইকের উপর জলটা দেখলে বুঝতে পারবে, বাইকগুলো পুরো ভিজে গেছে। আর কালকে রাত্রে দেখিয়েছিলাম তোমাদেরকে যে ডেঞ্জার রাস্তা, সেই ডেঞ্জার রাস্তা থেকে আসার ফলে কাদা দেখো, গাড়ির অবস্থা প্রচুর কাদা লেগে গেছে। কিচেনে তোমাদেরকে এবার আঞ্জনা বাইনি দেখেই হাসতে আরম্ভ করেছে। রসায়ন বাইরেটা দেখো, জাস্ট এক্সেলেন্ট। এখানে যেখানে সেখানে এত নাম না জানা ফুল হয়ে থাকে যে মানে ভালো লাগে, খুব ভালো লাগে। তো তোমাদেরকে দেখালাম আমাদের হোমস্টেটা। ডিটেলসটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করছি, মানে এই ব্লগটার নেক্সট পার্টে শেয়ার করছি। আর এখন আমরা রেডি তো হয়ে গেছি, ব্রেকফাস্ট করে লাভার জন্য বেরিয়ে পড়বো। আজকে আমরা লাভা যাব, তো পথে তিস্তা হয়ে যাব, তো সেখানে তোমাদেরকে দেখাবো ওখানে যেন। চলো বাই বাই। আমাদের কিছু ছোট ছোট ভাই বোন ছোটা মানগাওয়াতে हाय गाइस, मैं सुपर डांस की बहुत बड़ी फैन हूँ और मुझे फाइट पसंद है। बोलो ना, मुझे पिक्चर पसंद है, एक्शन पसंद है। एक्शन पसंद है, इंडियन आइडल पसंद है, इंडियन पसंद है। अच्छा, सुपर डांसर पसंद है। अरे बाप, मैं बहुत बड़ी फैन हूँ और मुझे फ्लोरिना गोगोई बहुत पसंद है। गाड़ी साफ सफाई चलছে। ना मेरा परिवार जैसे लगा है, फिर भी आना है। हाँ, फिर से आना है, ये तो हमारा भी घर जैसा ही है। आप लोगों सभी, मैं जो कल आया था ना, बहुत मेरा बहन आया, मेरा भाई आया जैसा लगा। How is it? क्योंकि गरम गरम আচ্ছা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের আঞ্জনা বাহিনী এখানে এইভাবে আমাদের সবাইকে ভালোবাসা জানায় ওরা। ঠিক আছে, আমরা এখানে একটু ওদের সাথে ফটো সেশন করে নিই, মজা করে নিই,
আবার কাল রাত্রিরে এই রাস্তাটা দিয়ে আমরা রাত্রিবেলা গেছি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। প্রায় 2 তলা। রাস্তা যত ডেঞ্জারাস হবে ডেস্টিনেশন তত সুন্দর হবে। দাঁড়াও, ওয়েট রিস্ক নিও না, দরকার পড়লে নামিয়ে নাও। এক্স্যাক্টলি এই ব্যাপারটাই হচ্ছিল আজকে সকালবেলা। এই ভিডিওটা দেখলে তোমরা ফিল করতে পারবে কালকে রাত্রিরে কিন্তু আমরা এই সেম ব্যাপারটা হচ্ছিল, আরও ঘন ছিল কালকে রাত্রির মেঘগুলো। আজকে একটু তুলনামূলক মনে হচ্ছে পাতলা। সামনে পাহাড়টা দেখো, মেঘ দিয়ে একটা পাহাড় তৈরি হয়ে গেছে। আবারে বাবা, নেমে যাই? হ্যাঁ কি বলছো? ভেরি রিস্কি। একটা 3 তলা সমান রাস্তা, মাঝখানটা এরকম বিচ্ছিরিভাবে ভাঙা। একটু পিলিয়নকেও একটু হেল্প করতে হবে রাইডারকে, কারণ যখন এই যদি খারাপ রাস্তা দিয়ে যখন নামছে, আমি অনেকবার চাইছিলাম নেমে যেতে, কিন্তু নিজের উপর কনফিডেন্স আছে, আমাকে নামায়নি, আমাকে নিয়েই নামছে। কিন্তু সেখানে পিলিয়নের পিছনে নিজের ওয়েটটাকে একটু কন্ট্রোল করতে হবে, যতটা সম্ভব নিজেকে পিছন দিকে ঠেলতে হবে, যাতে গিয়ে পুরো রাইডারের পুরো ওয়েটটা না পড়ে, তাহলে কিন্তু আরও সমস্যা হয়ে যাবে। জান্নাত। আস্তে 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 টানটা এতটাই শার্প টান না, যার জন্য সমস্যাটা হচ্ছে। এগলে যায় সিটির মধ্যে 2-4টে জায়গা যেগুলো একটু নাম আছে পপুলার, ওই জায়গায় গেলে এইরকম ভিউ কোথাও পাওয়া যাবে না। অফবিট লোকেশন এক্সপ্লোর করতেই হবে, আর এই ছোটো ছোটো গ্রামগুলোতে আসতেই হবে, তবেই একমাত্র এই ভিউ পাওয়া যাবে। একটু রাস্তাটার অবস্থা, একটা এরকম বিচ্ছিরি টার্নিং, তার মধ্যে তার মাঝখানটা এরকম কুবড়ে গেছে। কেন এখানে রাস্তাগুলো বানানো হয় না? একটু দাঁড়ালাম, আমরা অনেকক্ষণ ধরে আসছিলাম, একটু দাঁড়িয়ে নিলাম, একটু ঝর্ণা দেখেই দাঁড়িয়েছি, ছোট্ট ঝর্ণা। বাজার এরিয়া, এই উপরে তিস্তার উপর দিয়ে ব্রিজটা চলে গেছে। এই ব্রিজটা কালিম্পংয়ের রাস্তায় গেছে, নিচ দিয়ে তিস্তা বয়ে যাচ্ছে। আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাচ্ছি এখন, তো আমরা ওদিকে গিয়ে কালিম্পং থেকে লাভার রাস্তাটা নেব। ন্যাশনাল হাইওয়ে নাম্বার 10 দিয়ে পাশে তিস্তাকে নিয়ে আমরা এখন যাচ্ছি কালিম্পংয়ের দিকে। কালিম্পং হয়ে আমরা বেরিয়ে যাব লাভা। সেই ব্রিজ, যে ব্রিজে আমরা পৌঁছে গেছি কালিম্পংয়ের এন্ট্রি গেটে। তরুণ করে লেখা আছে ওয়েলকাম টু কালিম্পং। এবার আমরা কালিম্পংয়ের দিকে যাচ্ছি। কালিম্পংয়ের গেটের সামনে আমাদের জন্য ওয়েট করছিল, তোমার একটা চায়ের দোকানে ওটা এক্সপিরিয়েন্স করেছে, তোমাদের সাথে শেয়ার করবে। কি হয়েছে? তোমার চা বানানোর ইচ্ছা ছিল না, দাঁড় করালো, 2 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর বললাম চা হবে। চা যদি না হয় থাকে তাহলে আর এতক্ষণ এক্সপ্রেশন দিয়ে জিজ্ঞেস করলে তালা হবে কিনা, বলি তালা দিন, মেরে দিই,
চায়ের দোকানে চা হয় না তো কি করতে খুলেছে? কালিম্পং এ আমরা এক দোকানে চা খেতে দাঁড়িয়েছিলাম। এখানে এদের একটা লোকাল ফুড বিক্রি হচ্ছে। इसका नाम क्या है भैया? हम्बी हम्बी। किस चीज का बना है ये? मूंगी दाल का। क्या? मूंग दाल का। मूंग दाल। अच्छा, मूंग दाल সেটা শুকনো লঙ্কা সস টস দিয়ে স্কোয়াশের মোমো বানাচ্ছে। স্কোয়াশ দিয়ে মোমোটা করছে। দেখতেই পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে। এইরকম বৃষ্টি হচ্ছিল বলে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আমাদের রেনকোটগুলো পরে নিলাম। পরে আমরা এখন এসে গেছি কালিম্পং শহরে। বেশি ভিডিও শুট করতে পারছি না, তার কারণ ক্যামেরাটা বের করা পসিবল হচ্ছে না। বৃষ্টিটা মাঝে মাঝেই জোর হচ্ছে। Cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, nah, likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, turning losses into gains. I'm the boss, I'm making change. I've been rocking this exchange, popping off and risking things. Gonna make a f***ing name. I just wanna be famous, but I don't want that cheap fame. No, I'm not that vain. I just wanna be greatness. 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 Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste me, you can fucking try me. If you wanna hate, you know where to find me. And if you're going hate this, you can fucking bite me. Okay, I'm going off every chance I get. I don't really take a loss, well, I'll admit. That's why I'll make it to the top, yeah, I commit. And no, I'm never getting lost, I get after it. Investing in my own stock, cause it's faster than any crypto hits go, let me spend. Everything that you see is something I invent, and it's only a percent. I'm gonna take shots, if I miss all, forget it. I'll take a fat loss just to learn all that's in it. I'm taking snapshots, learning how to fall and get it. I'm getting back up, always stand tall, don't sweat it. I never back up, I don't miss a thing or regret it. I'm always learning, you could call me academic. I'm always working, never been apathetic. Bad energy is like a poison, needs some antiseptic. Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste me, you can try me. If you wanna hate bitch, you know where to find me. And if you're going hate this, you can fight me. Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste me, you can fucking try me. If you wanna hate, you know where to find me. And if you're going hate this, you can fucking bite me. Ain't no motherfucker in this world can do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself. যখন তখন হঠাৎ হঠাৎ বৃষ্টি নেমে যাচ্ছে, ক্যামেরা বন্ধ করে দিতে হয়েছিল। এখন বৃষ্টিটা কমায় আবার তোমাদের সাথে এই লাভার রাস্তাটা শেয়ার করবো বলে ক্যামেরাটাকে বের করেছি। এর আগে দুটো রাস্তা ক্রস করে এলাম, বৃষ্টির জন্য আমি দেখাতে পারলাম না। এখানে বেশ ভালো রকম ল্যান্ডস্লাইড হয়েছিল, মানে অনেকটা এলাকা জুড়ে ধস নেমেছিল, অনেকটা এলাকা জুড়ে। তো এই এখনও এখানে এইসব
পাথর টাথর পড়ে রয়েছে। রাস্তা টাস্তা বানানোর কাজগুলো হচ্ছে, কিন্তু অনেকটাই বানিয়েও ফেলেছে। রাস্তা মোটামুটি ভালো, ওই ল্যান্ডস্লাইডের 2-3টে জায়গা, ল্যান্ডস্লাইডের জায়গাটুকু ছাড়া রাস্তা সব ভালো, আর খুব ফাস্টেস্ট ওয়েতে কাজ হচ্ছে। ও এই যে বাঁধানো অংশটা, এইটা ল্যান্ডস্লাইড এরিয়ায় সকালবেলা দেখালে বুঝতে পারতে, যাতে ধসে না পড়ে যায় এই পাহাড়ের অংশগুলোকে বাঁধিয়ে রেখেছে। তার মানে এটা বোঝা গেল যে এই পোর্শনটা কিন্তু বেশ ধসপ্রবণ। আসলে নর্থ বেঙ্গলের পুরোটাই তো মাটির পাহাড়, এখানে ধসের পরিমাণটা অনেক বেশি। এখন সবে 5:50 বাজছে। But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. এসে গেছে আমাদের হোটেল হিলটপ, কিন্তু এখান থেকে মার্কেটে যেতে আমাদের কিন্তু একেবারে অবস্থা খাতাছাড়া হবে, কারণ রাস্তা বিরাট চড়াই। ঠিক আছে, হোটেলের ভিতরে ঢুকে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বাইরে এই হারে বৃষ্টি হচ্ছে, খুবই বাজে ফিলিংস, কিছুই শেয়ার করতে পারলাম না। বাট হোটেল নিয়ে আমরা খুবই আপসেট।